প্রমীলা মুখার্জি ব্লগে অনেক স্বাগত। আজ হচ্ছে মঙ্গলবার। চলো ব্লগটা সকালবেলা থেকে শুরু করছি আজকের ব্লগটা। তো দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে বসন্তকালে বৃষ্টি, সকাল না হতেই বসন্তকালে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো সেই জন্যে তো এখন আমরা ব্রেকফাস্ট করব হচ্ছে আজকে ময়দার কিছু হবে, লুচি টুচি কিছু করব। তো চলো একটা দেখতে থাকো। আটা মেখে বেলা হয়ে গেছে, লুচি করব। আর নিরামিষ যেহেতু খাই মঙ্গলবারে, আমি তো বজরংবলীর পুজো করি, বহুত দিন ধরেই করছি, প্রায় 9-10 বছর ধরেই আমার। তো সেই ক্ষেত্রে আমি আজকের দিনে মঙ্গলবারে নিরামিষ খাই, তো সেই জন্য আজকে নিরামিষই সব কিছু হবে। সোমবারও খাওয়া হয়, আবার মঙ্গলবারও হয়। তো যাই হোক, লুচি ভাজা হচ্ছে এখন। লুচি যদি না ভাজে, একটা মজার ট্রিক আছে, দেখবি আর জ্বলবি আর লুচির মতন ফুলবি, কথাটা বলবে আর লুচিটা ফুলে যাবে ঝটপট করে। এটা জাস্ট মজা করলাম, আর কিছুই না। লুচি মোটামুটি ভাজা হচ্ছে, আরও এখনও ভাজবো। তো লুচি কটা মোটামুটি আমার ভাজা অনেক কটাই হয়ে গেছে। এবারে একটু আলুর তরকারি করে নিচ্ছি, 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা নিরামিষে নতুন আলুর একটা তরকারি, মিষ্টি মিষ্টি। যেহেতু মঙ্গলবার, তো একটু পোস্ত ভাত করার ইচ্ছা আছে, আর সামান্য অল্প পরিমাণ একটু ডাল করব, কারণ ডাল বেশি খেতে চায় না মুগের ডালটাকেও ঘরে। তো জাস্ট একটু ভাতটাকে মানে ভিজিয়ে খাওয়ার মতন, মানে এক বাটি মতন করব, ওই হয়ে যাবে। তো আলু পোস্ত ডাল ভাত এটাই হবে। আর হবে হচ্ছে, আমি খুব মানে মাপচুপ করে জিনিস করতে পছন্দ করি, মানে আমি এতটাই হিসাবি হয়ে যাই, কখনো কখনো আমি নিজের জিনিসও মানে কম, মানে নিজেও মানে কম করে ফেলি। আর এই যে একটু বেসনের পকোড়া ভেজে ফেলছি। তো আমার এই হিসাবি স্বভাবটা মানে আমার জন্য খারাপ, কিন্তু খুব মানে অতিরিক্ত হিসাবি। তো আজকে মঙ্গলবার, দেখছি মা কালীর পুজো হবে কোথাও, মায়ের পুজোর জন্যে ওই যে দূরে মাকে নিয়ে যাচ্ছে, তাই তোমাদেরও একটু দর্শন করিয়ে দিলাম। জয় মা, জয় মা কালী, সবার মঙ্গল করো মা। হয়ে গেছে। আর এই যে কুর্তিটা পরে আছি দেখছো, এটা আমার রায়পুরবালাকার কুর্তি, আমি কিন্তু একই আছি। তোমাদের গোলাপি কুর্তিটা দেখালাম, ওটা আমি আইব্রোওয়ালায় পরতাম আর এখনও পরি। তো এই বলে আজকের ব্লগটা শেষ করছি। অনেক পুরনো জিনিসও এমনভাবে পরি যেন মনে হবে নতুন, তাই ওই বললাম কথাটা। তো যাই হোক, রাস্তায় বেরিয়েছি একটু ঘোরার জন্যে। তো আজকের মতো টাটা, ভালো থেকো।